যারা ঝাড়বাতি সহ একটা ফ্যানের কালেকশন চাচ্ছেন তাদের জন্য একটা ইউনিক কালেকশন নিয়ে চলে আসি। আমাদের সামনে আছে সাব্বির ভাই। সাব্বির ভাই, এত চমৎকার একটা ফ্যান, তাও আবার নাকি ঝাড়বাতি সহ, একদম ইউনিক কালেকশন ভাই। অবশ্যই ভাইয়া, এটা হচ্ছিল 8টা পাখা থাকবে। এটা হচ্ছে ময়ূরী ফ্যান বলা যায়। এটা টোটালি ভাইরাল একটা ফ্যান। এখানে প্রত্যেকটা পাখা দেখবেন যে পিওর ফাইবারটা হওয়াতে কি যে আপনাকে কখনো গরম বাতাস দিবে না, আর এই ঝাড়বাতিটা আপনার সবসময় মিষ্টি একটা বাতাস দিবে। একটু কাছে আসেন। প্রত্যেকটা পাখা কিন্তু 56 ইঞ্চি, পুরো ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন কতটা স্বচ্ছ। হ্যাঁ, আর অবভিয়াসলি মাঝখানতে আসেন, একটু ঝাড়বাতি একটু জাস্ট মেলে দেখায়, ময়ূরের পাখার মতো যে মেলে গেল, এটা মাঝখানটা কিন্তু পুরোটা ক্রিস্টাল কাট করা, পুরোটা ক্রিস্টাল। আমরা ঝাড়বাতি মনে করেছি অনেকগুলো লাইট মনে করি, কিন্তু অসংখ্য লাইট কিন্তু এটার মধ্যে সেটা রয়েছে। এটার মধ্যে হচ্ছিল 3টা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, একটা অফ হোয়াইট, একটা পুরো ফুল হোয়াইট, আর একটা পুরো ফুল বিভিন্ন কালার হচ্ছে, তাই তো ভাই? অবভিয়াসলি সাইড দিয়ে পুরোটা অ্যাসেস করা। 15, 20, 25 বছরের মধ্যে কিছু হবে না। আপনি কোথায় আসছেন জানেন ভাইয়া? কোথায় ভাইয়া? এটা ছিল পাকিস্তানি ওয়ার্ল্ডে আসছেন। পাকিস্তানি ওয়ার্ল্ড, এক কথা পাকিস্তানি স্বর্গ রাজ্য কিন্তু এক কথা। আচ্ছা আচ্ছা। আপনি ক্যামেরাটা যেদিকে মুভ করতেছেন মনে হচ্ছে যে এরকম বড় শোরুম আর কোথাও নাই কিন্তু। আচ্ছা। আর এর পাশাপাশি যে এই ফ্যানটাকে শুধু কি আপনি গরমের সময় কি ঠান্ডা বাতাস দিবে এইটাই? এটা সে গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস। আমি ফ্যানটা 12 মাস ইউজ করতে পারবো অবভিয়াসলি। আচ্ছা আচ্ছা। আমরা বেসিক্যালি অনেক সময় কি হয়, আমাদের বাসা বাড়িতে যেসব ফ্যানগুলো থাকে ওটা শুধুমাত্র গরম সময় ব্যবহার করতে, বাট শীতের সময় কিন্তু অফ রাখা যায়। আচ্ছা আচ্ছা। প্লাস আমি এই অবস্থা ধরলাম, এখানে জাস্ট মিডল পয়েন্ট একটা চাপ দিয়ে দিলাম। এখন দেখেন এটা হচ্ছে কয়টা ভেরিয়েন্টের লাইট জ্বলে কিন্তু এখানে দেখেন কিন্তু। আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর করে কিন্তু একটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে কিন্তু, প্লাস কিন্তু অনেক আপনি এনवायरमेंट ক্রিয়েট করতে পারবেন এক এক সময় এক এক রকম। এই দেখেন কত সুন্দর করে এটা ওর মতো পাখাটা নামবে, তারপরে হচ্ছে ওর মতো পাখাটা উল্টা দিকে রাউন্ড করবে। আচ্ছা, রিভার্স সিস্টেম এক কথা বলা যায় কিন্তু। উল্টা দিকে ঘোরা মানে হচ্ছে আপনাকে ও গরম বাতাসটা প্রোভাইড করবে কিন্তু এক কথায়। এই যে রিভার্স দেখছেন, এখানে কোনো কিছু আপনার কোনো হাতের ছনে কোনো কিছু নাই। প্লাস এখানে হচ্ছে কিউর একটা রিমোট থাকবে। বেসিক্যালি আমাদের রিমোট হচ্ছে 5 স্পিড থাকে, এখানে যে একটা স্পিড বাড়িয়ে দেওয়া হয়েছে। প্লাস 1 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত এটা অপারেটিং করতে পারবেন কিন্তু। আর এটা এক কথা বলা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার মানে শুনি যে আমরা এসিতে শুনি ইনভার্টার, বাট নট ফর দ্যাট। এসিতে ইনভার্টার না, আপনার শুধুমাত্র ফ্যান ও ইনভার্টার চলে আসছে কিন্তু। চমৎকার। আর আজকে এই ফ্যানের প্রাইস দেখছি মাত্র আকর্ষণীয় প্রাইসে, মাত্র আগে সেই প্রাইস 24,500 টাকা, মাত্র 24,500 টাকা। এর পাশাপাশি আমরা আরেকটা ফ্যান রেখেছি যেটা খুব আকর্ষণীয় টাইপের ফ্যান। এই ফ্যানটা দেখতে পারেন আপনি, এই কত সুন্দর ভাই, এটা কিন্তু এখন খুবই ভাইরাল চলছে। জি অবভিয়াসলি, এখানে কিন্তু 3টা কালার ভেরিয়েন্টের লাইট জ্বলবে কিন্তু। হ্যাঁ, প্লাস আর এটার মধ্যে কিন্তু আপনি 6 স্পিড ব্যবহার করতেন, এটা স্পিড একটু ফলো আপ করেন। পুরোটা কিন্তু আপনি মিষ্টি একটা বাতাস দেবে কিন্তু এখানকার মধ্যে। আর প্লাস এখানে কিন্তু রিভার্স সিস্টেম করা, এটা গরমের সময় ঠান্ডা বাতাস, ঠান্ডার সময় গরম বাতাস। এটার প্রাইস দেখছি মাত্র 16,500 টাকা, মাত্র 16,500। আচ্ছা, যারা ইন্টেরিয়র করে না সুন্দর করে সিলিং এর মধ্যে, তাদের জন্য কিন্তু এই ফ্যানগুলো জোস লাগবে ভাই। এর চার আকর্ষণীয় ফ্যান রেখেছি ইন্টেরিয়রের জন্য। আপনি শুধু এক কথা মানে আপনার ভিউয়ার্স আজকে চমক দেখবে শুধু। হ্যাঁ, এর পাশাপাশি যারা ইন্টেরিয়র করছেন বা জিপসাম করছেন, ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজেন, কোথায় একটা ভালো একটা ফ্যান পাওয়া যায়, কোথায় একটা অথেন্টিক শোরুম পাওয়া যায়, আজকে সেই উদ্দেশ্যে চলে আসা এই যে পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান না এটা? আমি এক কথা আজকে বলবো যে পাকিস্তান আপনি কিভাবে চিনবেন, আপনি আমার কাছে কিনতে হবে না, বাট আমি আজকে যেই ফিচার্সগুলো বলবো আপনি ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল একটা ভিডিও দেখবেন, আপনি পাকিস্তানি ফোন একটা ধারণা চলে আসবে। নেক্সট এখানে লেখা আছে কি ভাইয়া দেখেন তো, মেড ইন পাকিস্তান। কোথায় লেখা আছে জানেন? এই যে মেড ইন, তাও আবার খোদাই করে। হ্যাঁ, আর এই যে আপনি বলছেন ইন্টেরিয়র বা জিপসাম, পুরোটা কিন্তু কারুকাজ করা কিন্তু। জিপসামে যেরকম কারুকাজ করা থাকে না, সেম টু সেম। প্লাস এখানে হচ্ছে 5টা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা 56 হচ্ছে পিওর অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম সুযোগটা কি জানেন ভাইয়া? আপনি এটাও 24 ঘন্টা চলবে, কখনো গরম বাতাসটা প্রোভাইড করবে না। প্লাস ভিতর পাবো জাপানিজ ডাবল বল বেয়ারিং কিন্তু। ডাবল বল বেয়ারিং হওয়াতে কি যেটা হচ্ছে আপনাকে কখনো নয়েজ দিবে না। শুধু আমি আপনার সাথে এক কথা ফ্যান বিক্রি করবো, আমি এক কথা আপনার বাতাস বিক্রি করবো। নেক্সট ফর এই একটা ভেরিয়েন্ট রেখেছি, মনে হচ্ছে আমি জাহাজের স্টিয়ারিংটা ধরে আছি কিন্তু এতটা মোটা লাগতেছে। চমৎকার। 5টা লেয়ার ব্যবহার করা,
প্লাস গোল্ডেন আর ব্ল্যাক এর কম্বিনেশন কিন্তু। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাখি 56 ইঞ্চি কিন্তু আমাদের। ভাই এগুলোর পার্টস গুলো কি আপনাদের কাছে अवेलेबल আছে কিনা? আমাদের সকল পার্টস আমি আপনাকে যে প্রাইসটা প্রোভাইড করব, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি, আমরা হচ্ছে পাকিস্তানের মধ্যে অথরাইজড ডিলার কিন্তু। আচ্ছা আচ্ছা, আমরা যে প্রাইসটা প্রোভাইড করি, কেউ যে অরিজিনাল পাকিস্তানি এখন বিক্রি করে সে এই প্রাইস কখনো দিতে পারবে না, কিন্তু 100% মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি একেবারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইনভার্টার কিন্তু, প্রত্যেকটা ইনভার্টার। আমাদের এগুলো প্রাইস বেসিক্যালি শুরু হচ্ছে 16,500 থেকে 18,500 টাকার মধ্যে। একটু কাছে এসে দেখেন, এটা কিন্তু মনে হচ্ছে পুরোটা কিন্তু কাঠ দিয়ে তৈরি করা, আসলে উডেন লাগছে, উডেন টেক্সচারের মধ্যে। এটা কিন্তু পুরো কিন্তু পিওর অ্যালুমিনিয়াম কিন্তু, পিওর অ্যালুমিনিয়াম হতে আপনি বারবার ক্ষেত্রে বলছি কখন গরম বাতাসে প্রোভাইড করবেন, সাইড দিয়ে কখন জং মরিচা আসবে না কিন্তু। আচ্ছা, খুব সুন্দর মতো কিন্তু আপনি ওয়াশও করে নিতে পারবেন, রং উঠবে না। হ্যাঁ 100%। প্লাস আমরা অনেক সময় বেসিক্যালি আমাদের বাসায় যে ফ্যানগুলো চলে সাইড দিয়ে ময়লা চলে আসে দিন শেষে কিন্তু, বাট এখানে ডোকো প্রিন্ট করে দেওয়া হয়েছে। ডোকো প্রিন্টটা মানে কি, দামি দামি একে যে ফেরারি বলেন, মার্সিডিজ বলেন, বিএমডব্লিউ বলেন, ওখানে ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, কখন গরম বাতাসটা প্রোভাইড করে, কালারটা নষ্ট হয় না। ঠিক এই কালারটা মানে এক কথা হলো যে আপনি ব্যবহার করে আপনার পরের প্রজন্ম পর্যন্ত ব্যবহার করতে, মানে এটা হচ্ছে এক কথায় গাড়ির যে কালারটা ইউজ করে দামি দামি গাড়িতে, সেই কালারটা ইউজ করা হয়েছে। এটার মধ্যে সেম একই জাপানিজ ডাবল বল বিং ব্যবহার করা, 380 আরপিএম ও পারমিট 380 বার রোটেট করবে। আচ্ছা আচ্ছা, এখন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি ব্যাপারটা জিজ্ঞেস করুন, ভাই এটা কয়দিনের গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে? আমাদের প্রত্যেকটা ফ্যানে থাকবে অফিসিয়ালি একেবারে 7 ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, আর আফটার সেল সার্ভিস 10 বছর কিন্তু। এগুলো কিন্তু এই একটা টেক্সচার রয়েছে কিন্তু, এটা পুরো লাইট উডেন কিন্তু। আচ্ছা আচ্ছা, আপনি ইন্টারভিউ করছেন বা জিপসাম, আমাদের বেশিরভাগ প্রবাসী ভাইরা কোটি টাকা দিয়ে বাড়ি করে, লাখ টাকা দিয়ে জিপসাম করে, ভালো একটা ফ্যানের সন্ধান খুঁজে, কোথাও একটা ভালো একটা ফ্যান পাওয়া যায়, কোথাও একটা অথেন্টিক শোরুম পাওয়া যায়। আগে ফ্যানের ক্ষেত্রে আমরা আগে সার্ভিসটি ইনশিওর করবো, তারপর হচ্ছে ফ্যান বিক্রি। আপনার পাশাপাশি আমি আরো 10টা কাস্টমার পারবো। অ্যাজ এ কথা না বাড়িয়ে এই একটা ফ্যান দেখেন, আচ্ছা এটা কিন্তু একদম ইউনিক কালেকশন। হ্যাঁ কতটা চমক। আমি আজকে যেগুলো দেখবো প্রত্যেকটা হচ্ছে 2025 সালের লেটেস্ট কালেকশন। এগুলো হচ্ছে বেসিক্যালি প্রাইস আমি আবার বলছি 16,500 থেকে 18,500 টাকার। আচ্ছা, নেক্সট এই একটা ফ্যান আছে ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন। আচ্ছা, এখন ভাই আপনার কথা আসতে ভাই পাখাটা কেন তরল শেপ করা, কেন এটা সবার কোশ্চেন আসতে পারে। আসলে পাখাটা তরল শেপ এই জন্য করে দেওয়া হয়েছে, যদি আপনার পাখাটা বেশি কার্ভ করা থাকে, বাসার কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে, প্লাস এগুলো হচ্ছে 380 আর ঝড়োয়া গতিতে বাতাস দিবে এক কথায়। ওকে, ঠান্ডা বাতাসটা পাচ্ছে 100%। এটার মধ্যে জাপানিজ ডাবল বল বেরিং 380 আরপিএম। এগুলো হচ্ছিল দেখেন, এগুলো পিওর অ্যালুমিনিয়াম, 100% ডোকো প্রিন্ট করা। এগুলোর ভিতরে আপনার 7 ডেজ রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি। এখানকার মধ্যে পাবেন আমাদের 3 ব্লেড পাবেন, 4 ব্লেড পাবেন, প্লাস 5 ব্লেড পাবেন। আচ্ছা আচ্ছা, এই একটা কালার দেখেন প্রত্যেকটা ফ্যান। এখন আপনি কিভাবে এটা তোমার অরিজিনাল পাকিস্তানি ফ্যান চিনবেন? এখানে কিন্তু প্রত্যেকটা ফ্যান কিন্তু খোদাই কিন্তু নাম লেখা, এই যে মেড ইন পাকিস্তান। এখানে আপনি এসে দেখেন, হ্যাঁ বুঝে নেবেন একবার খোদাইকৃত। আসলে যদি খোদাইকৃত না লেখা থাকে, আমাদের ক্যাপাসিটির খোদাইকৃত নাম লেখা থাকবে মেড ইন পাকিস্তান কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে। এই একটা কালার হবে। তো এগুলো কিন্তু কালার নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই, ময়লা ধরবে না, খুবই চমৎকার। আমরা গল্পে শুনেছি যে আমাদের বাপ দাদার একটা কথা বলতো, পাকিস্তানের কিনে নাকি 15, 20, 25 বোধ হাত দিতে হয়। হ্যাঁ একদম। আমাদের অনেক সময় আমাদের বাসা বাড়িতে কিন্তু মানে বিল্ডিং এর টেম্পারেচার শেষ, বাট ফ্যানটা এখনো ঘুরতেছে কিন্তু। বাট আমি তাদের উদ্দেশ্যে এই সে অরিজিনাল পাকিস্তানে চলে আসে, বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি। আচ্ছা, পার্ল হোয়াইট কিন্তু। আপনি রাস্তাতে হাঁটতেছেন, সেই করে যদি একটা হ্যারিয়ার চলে যায়, তখন কি হ্যারিয়ার দিকে সবাই তাকাবে, এই হ্যারিয়ারটা কোথা থেকে আসলো। ঠিক আপনার বাসাতে ভাই ভাবে যে কেউ আসছেন বলুক না কেন যে এই ফ্যান কোথা থেকে নিয়ে আসেন, এই সে পার্ল হোয়াইট কিন্তু। এটা 4 ব্লেড 56 ইঞ্চি, প্লাস পুরো ফুল গোল্ডেনের মধ্যে কিছু ছোট ডিজাইনটাই এই একটা ডিজাইন হবে, প্লাস চিতা। আমরা কি মনে করি, চিতার গায়ে কিন্তু ছোপ ছোপ করা থাকে, কিন্তু ছোপ ছোপ থাকে। ঠিক এখানে কিন্তু একই করা, ছোপ ছোপ করা, সেম টু সেম কিন্তু। আর আমরা মূলত পাকিস্তান সব ব্র্যান্ড নিয়ে কাজ করি না, পাকিস্তানের পাক পাঞ্জাব, পাক ইন্দুস, পাক পারওয়াজ, ইভেন কি পাক ফ্যান, 4 থেকে 5টা মোস্ট অফ দ্য পপুলার ব্র্যান্ড। উডেন টেক্সচারের মধ্যে কেউ যদি নেয়, সেই উডেন টেক্সচারের মধ্যে আছে 4 ব্লেডের মধ্যে, প্লাস কেউ যদি চ্যাম্পিয়নের মধ্যে নেয় এটা হবে, প্লাস এই সেই পার্ল হোয়াইট, এই কিন্তু হ্যারিয়ার কিন্তু এক কথা কিন্তু। কেউ 3 ব্লেডের মধ্যে চায়, এই যে এখানে কিন্তু লেখাই আছে 99% কপার প্লাস মেড ইন পাকিস্তান। 3 ব্লেড 56 ইঞ্চি। এটা 3 ব্লেডটা প্রাইস স্টার্টিং 7,500 থেকে আমাদের 8,000 টাকার মধ্যে হবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রাইসগুলো জানতে হলে মানে অ্যাকুরেট প্রাইসটা জানতে হলে অবশ্যই ভাইকে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ওখানে নক দিয়ে আমরা ডিটেইলস সব আপনাকে বল দিও ফ্যানের। আচ্ছা আচ্ছা, প্লাস একটা ফ্যান হবে 4 ব্লেডের মধ্যে, কেউ ছোট ডিজাইনটি একটা হবে, প্লাস 4 ব্লেড গোল্ডেন কালার মধ্যে,
কেউ যদি ইন্টেরিয়র বা জিপসামের সাথে ম্যাচিং করে যদি এই ফ্যানটা নিচে, খুবই লেটেস্ট কারুকাজটা জোস। হ্যাঁ খুবই লেটেস্ট একটা ফ্যান হবে। এটা 3 ব্লেডের মধ্যে, এটাও 4 ব্লেড। এর পাশাপাশি কিছু ব্ল্যাকের মধ্যে যে 5 ব্লেড, আমাদের এখানে 5 ব্লেড রয়েছে। আচ্ছা আচ্ছা, প্লাস 4 লেয়ারে একটু কাছে এই ফ্যানটা রয়েছে, প্লাস 4 ব্লেডের মধ্যে। এখন আজকের ভিডিও সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই ফ্যানটা, এইটা না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন ভাইয়া, মনে হচ্ছে দুবাই ভাইস্ট ক্রিয়েট গোল্ডের মতো দেখতে, কিন্তু পুরো 3D একটা ব্যাপার, এত রাজকীয়। যদি আপনার সিলিং এ যদি আপনি এরকম যদি ফ্যানটা ঝুলান, মনে হচ্ছে যে যে কেউ এসে বলবে যে পুরো সিলিং বা যে ইন্টেরিয়র জিপসাম পুরোটাই সার্থক একেবারে। মিনিমাম 5 মিনিট এই ফ্যানের দিকে তাকায় থাকবে মানুষ। 100%। এটা আমাদের এখানকার সবচেয়ে আধুনিক ফ্যান, 4 ব্লেডের মধ্যে। এটার প্রাইস থাকতে শুধুমাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা রিজনেবল প্রাইসের মধ্যে। চমৎকার। আমি আবারও বলছি, এগুলার কিন্তু কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ। আপনারা 20 বছরও এটার কালার উঠাতে পারবেন না। হ্যাঁ, আমি লাস্ট কিছু কথা বলি। আচ্ছা, ফ্যান কিনা দায়িত্ব আপনার একান্ত জিম্মাদারি। আসলে আপনি কোথা থেকে ফ্যানটা কিনতে পেরেছেন বা জিততে পেরেছেন কিনা। আমি আপনার ভিউয়ার্স বা আমাদের কাস্টমার উদ্দেশ্যে বলবো যে অল্প টাকা দিয়ে সস্তা বড় সবকিছু কেনার কোনো প্রয়োজন নেই। ভালো টাকা 1 টাকা বেশি হলো ওই প্রোডাক্টটা কিনেন, 15, 20, 25 বছরের মতো আপনি ফ্যানটা ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে 1 মাস লেট করেন না। 100% একেবারে। বাট আমি আপনাকে বলবো ভিডিও শেষে যে আমার যে ফ্যানগুলো দেখছেন, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি ফ্যান না, তার জন্য হচ্ছে 2 লক্ষ টাকা পুরস্কার। 2 লক্ষ টাকা পুরস্কার। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা ঢাকার বাইরে নেবে তারা পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে, যারা ঢাকার বাইরে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নেবে। সর্বনিম্ন আমাকে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকার কুরিয়ার চলে যাবে। আচ্ছা, আর কেউ শোরুম ভিজিট করতে চলে আসতে হবে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলা, চলে আসবে পাকিস্তানি ওয়ার্ল্ডে। আজকে এই পর্যন্তই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।